আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে একটা ফ্রিজ, তোশিবা একটা ফ্রিজটা অনেক বড় একটা ফ্রিজ, 3 দরজার একটা ফ্রিজ। এই যে এর নাম হলো তোশিবা। ফ্রিজটা 3 দরজা। ফ্রিজটা আমি খুলে রাখছি, খুলে চেক করছি অবশ্য যে ফ্রিজের গ্যাস নেই। তো সেই ফ্রিজে অলরেডি আমি গ্যাস দেওয়ার জন্য গ্যাসের যে দেওয়ার জন্য যে ভাল্ব লাগাতে হয় সেই ভাল্ব লাগাছি এবং ফ্রিজের ভিতরে যে হাওয়া থাকে হাওয়াও বার করছি। এখন এটাকে আমি গ্যাস দিতেছি। তো সেই জন্যই আমি আপনাদেরকে দেখাইতেছি যে কিভাবে কি করতে হয়। ইনশাল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেজ ফলো করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি দিয়ে থাকেন আপনাদের ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে ফ্রিজের গ্যাসটা শেষ হয়ে গেছে। কীভাবে যে শেষ হলো, ভিতরে কি ফুটে না কোথায় ফুটে সেটা আমি এখনও পাইনি। আগে গ্যাসটা দিয়ে দেখতে হবে যে কতক্ষণ বা কত সময় বা কত দিন গ্যাস থাকে। এই যে এটা হলো নর্মাল সাইড, আর উপরেটা দেখলেন এটা হলো ডিপ সাইড। আবার এই যে নিচে এটাও একটা নর্মাল সাইড। 3 দরজার ফ্রিজটা অনেক বড়। এই যে আমি গ্যাস দিতেছি অলরেডি। এই যে মোটামুটি কিছু গ্যাস ঢুকছে এবং এই কন্ডেন্সার পাইপটাও গরম হইতেছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হানিফ ইলেকট্রিক চ্যানেলের সাথেই থাকুন এবং পেজ ফলো দিয়ে রাখুন। সুন্দর সুন্দর ভিডিও পাবেন। অবশ্য ভিডিও থেকে কিছু শিখতেও পারবেন, জানতেও পারবেন। গ্যাসটা দিতে হয় খুব আস্তে আস্তে, মানে জোরে গ্যাস দিলে কম্প্রেসারের সমস্যা হয়। আস্তে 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 গ্যাস দিতে হয়। এই যে এই মিটারে গ্যাস চলতেছে। এই যে 1 থেকে 0 পর্যন্ত আইছে। আর একটু উপরে গেলে আমি এটা বন্ধ করে দিব। এখানকার হিসাব হলো এখানে ভিতরের সাইডটা এটা হলো মানে এটা হলো আপনার 134 নম্বর গ্যাস। এই যে ভিতরে যে লাল চিহ্ন সেটা হলো আর হিসাব। তো যাই হোক, আমার এই চ্যানেল থেকে অবশ্যই কিছু শিখতে পারবেন ইলেকট্রিক সম্পর্কে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ ফলো করে দিবেন। দেখি মোটামুটি অনেকখানি গ্যাস ঢুকছে এখন। দেখি অনেকখানি গ্যাস ঢুকছে এখন। এটা আমি একটু এই যে পাইপগুলো সুন্দর সুন্দর গরম হইতেছে। এই পাইপগুলো গরম হওয়ার কারণে এটা হলো কন্ডেন্সার। এই পাইপগুলো গরম হবে, সেই সাথে ফ্রিজে বডি গরম হবে। এই যে বডি গরম হইতেছে কত সুন্দর। বডি গরম হবে আর ভিতরে ঠান্ডা হবে। এটাই হলো ফ্রিজের নিয়ম। অনেক সময় দেখা যায় যে বডি গরম হলে বলা অনেক সময় চিন্তিত যে ফ্রিজের বডি এত গরম হয় কোনো সমস্যা হয় না, কি হয়। অবশ্য না, কোনো সমস্যা না। তার কারণে ফ্রিজের বডি গরম হয় কন্ডেন্সার পাইপ থাকার কারণে। দেখি ভিতর সাইডটা কি ঠান্ডা হচ্ছে কিনা। এই দেখেন, এই যে পাইপটা সাদা হয়ে উঠছে, কত সুন্দর ঠান্ডা হইতেছে। তো এইভাবে এই যে এগুলা হলো কুলিং কয়েল। এই কুলিং কয়েল শেষ পর্যন্ত ঠান্ডা হওয়া পর্যন্ত গ্যাস যতটুকু লাগে ততটুকু দিতে হবে। তবে আর গ্যাস বেশি লাগতো না। গ্যাস লাগবে কতটুকু আপনাদের দেখাইতেছি। এখানকার সিলটা নাই, সিলটা উঠে গেছে।
সিলটা একবারে লেখা লুকা সব উঠে গেছে। তবে এর গ্যাস লাগে ধরেন যে বেশি হলে 120-30 বা 50 গ্রামের মতো এটুকু গ্যাস লাগে। তবে আমার মিটারের মাপ আমি যথেষ্ট ইনশাল্লাহ আমার হয়ে গেছে, মানে এই মিটারের মাপ সম্পর্কে আমার জ্ঞান অভিজ্ঞতা করছি অবশ্য, যে কতটুকু মিটারে কতটুকু থাকলে কতটুকু আমার গ্যাস লাগে এবং কতটুকু হলে চুকুপ হয়, আমি সেটা অবশ্য দেখছি এবং জানছি, সেটুকুই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এইভাবেই ফ্রিজের গ্যাস দিই আমি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। আসসালামু আলাইকুম।